গুড মর্নিং। সকালবেলায় উঠেই চলে এসেছি রান্নাঘরে, তার মানে টিফিন। মেয়ে বললো হচ্ছে ম্যাগি খাবো, তো চলো ম্যাগি বানাই। মেয়ে খাবে ম্যাগি আর ছেলে খাবে হচ্ছে ঝাল সুজি। তো বাদাম টাদাম কিছু খায় না, তাই জন্য প্লেন ঝাল সুজি করেছিলাম, আমিও খেলাম, ছেলেও খেলো। তারপরে শুরু হবে হচ্ছে রান্নাবাটি, মানে দুপুরের রান্নার আয়োজন তোড়জোড়। সেরকম কিছু আজ করার কোনো প্ল্যান নেই, ইচ্ছা আছে নর্মাল রান্না করব। আর যা ঠান্ডা জাকিয়ে পড়েছে, উঠতে উঠতে প্রচুর দেরি হয়ে যাচ্ছে। চলো ডিমের ঝোল আর ভাত করেছিলাম, তো ডিম ভাজা চলছে, ডিম আলু দিয়ে ঝোল ঝোল তরকারি করে নিয়েছিলাম। তো আর কি করবো বলো তো, রোজ রোজ রান্না করতে একদম ভালো লাগে না। তো ডিমটা সবাই খায়, মেয়েও খায়, ছেলেও খায়, তো সবচেয়ে ভালো হয় যে ডিমের ঝোল করে নিলে। তো বাইরে একটু একটু রোদ্দুর, আর ঘরে একদম আমাদের রোদ্দুর আসে না, জানো তো, খুব ঠান্ডা খুব। তো ডিমের ঝোল ফুটে উঠেছে, তখন বাজছিল হয়তো কটা, একটা হবে। তো ডিমের ঝোল চলছে, রান্না পর্ব, তার সঙ্গে ভাত, অন্যদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর কালকের একটু ডাল তরকারি সব রয়ে গেছে ফ্রিজে। আর আমার তো এখনও খাবারে কোনো রুচি নেই, কিছুই খেতে ভালো লাগছে না, খালি মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগছে, বুঝতে পেরেছো? খালি মিষ্টি দুধ ভাত খেতে ভালো লাগছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে হলো শুক্রবার, আর এখন বাজছে ঠিক আবার 8:30। আমি 8:30 হলেই আমার মাথার মধ্যে মানে চিরবি চিরবি করে তোমাদের সাথে আড্ডা মারার জন্য। তো শীতে প্রচণ্ড ল্যাদ খাচ্ছি, একবার এদিকে ল্যাদ খাচ্ছি, ওদিকে ল্যাদ খাচ্ছি, মানে কী যে অবস্থা, ঘরদোরও পরিষ্কার করছি না। কিন্তু তোমাদের সাথে গল্প করতে বেশ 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 ভালোই লাগে। তো তোমরা বলবে শীতে কি করছো। আর আমার সবচেয়ে সমস্যা কোথায় বলো তো, শীতকালে হচ্ছে বাথরুমে যেতে সবচেয়ে সমস্যা। আমার তো মনে হয় বাথরুমটাই মনে হয় সবচেয়ে ঠান্ডা, কল দিয়ে মনে হয় বরফ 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 পড়ছে। সেই যে ঠান্ডা যে কবে কমবে, আর আমার ঠান্ডা কবে কমবে। আচ্ছা, যার জন্য বসেছি আজকে, সেটা হচ্ছে একটা সিরিয়াস কথা। তোমরা সবাই জানো যে আমি একটা এনজিওতে কাজ করি আর কি, করতাম। সেখানে ফিল্ড ওয়ার্ক ছিল। তো যে টপিকের ওপর কাজ করতাম, হ্যাঁ এখন আর হচ্ছে না, বন্ধ। তো সেই টপিকটা নিয়ে আজকে তোমাদের সাথে একটু বলবো। নাক ডাকা, নিশ্চয়ই সবাই জানো, সবাই খুব মজা করো, এ নাক ডাকে ও নাক ডাকে, কিন্তু ব্যাপারটা কিন্তু খুব সিরিয়াস। নাক ডাকাটা যদিও কোনো রোগ নয়, কিন্তু একটা বড় রোগের লক্ষণ হতে পারে। হ্যাঁ দেখো, নাক ডাকে অনেক সময় লোকে দেখবে, অনেকেই হাঁ করে শ্বাস নিচ্ছে, ঘুমের মধ্যে ছটফট করছে, মানে শোয়া ঠিক না, ধরপড় করে উঠে বসছে, তার গলা শুকিয়ে আসছে, ঘুম হচ্ছে না ঠিকমতো, তার জন্য পরের দিন তোমার অস্বস্তি, ঝিমুনি ভাব, বসে বসে ঘুমাচ্ছে, মেজাজ খিটখিটে, এইসব কিন্তু নাক ডাকার থেকে হতে পারে। সেই রোগটার নাম হচ্ছে স্লিপ অ্যাপনিয়া। জানি না তোমরা কজন শুনেছো, আমিও সেইভাবে নাক ডাকাকে কখনোই গুরুত্ব দিইনি। তো মজা পেতাম বেশ, নাক ডাকছে, নাক ডাকার জন্য ঘুম হচ্ছে না, কানে চাপা দিতাম, মানে আমার হাজব্যান্ডও খুব নাক ডাকতো, আর এরকম ব্যাপার আর কি। নাক ডাকলেই ব্যাস পাশের ঘরে যাও, না হলে আমি পাশের ঘরে চলে যাচ্ছি, এইরকম অবস্থা, মানে পাশ ফিরে শুতে হবে, হ্যাঁ এরকম ব্যাপার। কিন্তু পরবর্তী ক্ষেত্রে এই কাজটা যখন জবটা করি, তখন জানতে পারলাম নাক ডাকারটা কিন্তু একটা সিরিয়াস ব্যাপার। সবারই যে আছে নাক ডাকলেই যে স্লিপ অ্যাপনিয়া হবে সেরকম কিন্তু ব্যাপার না। তাও ধরো 25% এই ব্যাপারটা আছে, এবং পুরুষদের এই রোগটা বেশি দেখা যায় না, মহিলাদেরও হয় 50 মহিলাদের ক্ষেত্রে। আবার একদম ছোটদের যাদের টনসিল আছে তাদেরও দেখবে একটা নাক ডাকার সমস্যা আছে, যাদের নাকের পলিপ আছে তারাও কিন্তু নাক ডাকে, এগুলো কিন্তু হয়। তো এই ব্যাপারটা নিয়ে কাজ করতে গিয়ে আমরা দেখলাম, মানে আমি একটু পড়াশুনো করতে হয় আর কি, একটা মেশিন নিয়ে আমরা কাজটা করতাম, মানে এই স্লিপ অ্যাপনিয়া মাপার মেশিন আর কি, যেটাকে বলা হয়। তো এই নাক ডাকা নিয়ে কাজ করতে গিয়ে তো দেখলাম যে নাক ডাকাটার কিন্তু অনেক রকম সমস্যা আনতে পারে। স্লিপ অ্যাপনিয়া হচ্ছে কি বলো তো, রাতে ঘুমের ব্যাঘাত, শ্বাস প্রশ্বাসের ব্যাঘাত, মেনলি অক্সিজেন সরবরাহের ব্যাঘাত, এইগুলো কিন্তু নাক ডাকায় নিয়ে আসে। কি হয় ব্যাপারটা, মানে মেনলি যারা খুব হেলদি তাদের কিন্তু সমস্যাটা বেশি। কি হয়, শ্বাসনালীটা ক্রমশ সরু হয়ে যায়। হ্যাঁ, এবার যখন ঘুমিয়ে পড়ি তখন তো আমাদের মাংসপেশিগুলো শিথিল হয়ে যায়, এবার শ্বাসনালীটা আরও সংকুচিত হয়ে যায়। তার ফলে কি হয়, অক্সিজেন সরবরাহ ব্যাহত হয়। আর কিন্তু আমাদের ব্রেন তো সবসময় নির্দেশ দেয় যে শ্বাস নাও, শ্বাসপেশিকে নির্দেশ দেয়। যখন এই শ্বাসপেশিগুলো আর কি, মানে ব্রেনের কথা শুনতে পায় না, ঠিকমতো নির্দেশ পায় না, হ্যাঁ, তখন সেটা হয়ে যায়, তাকে বলা হয় সেন্ট্রাল স্লিপ অ্যাপনিয়া। ঠিক আছে, কি হয়, ব্রেন আমাদের সবসময় নির্দেশ দিচ্ছে যে
তোমরা শ্বাস নাও, সব সময় ঘুমের মধ্যেও বলো, সব সময় নির্দেশ দিচ্ছে। কিন্তু এই নির্দেশটা যখনই মানে শ্বাসনালী সরু হয়ে যাওয়ার কারণে শ্বাসপেশিতে এসে পৌঁছাতে পারে না, অক্সিজেন সরবরাহ ব্যাহত হয়, মানে শ্বাসপেশি যখনই নির্দেশ পাচ্ছে না, ঠিকমতো অক্সিজেন সরবরাহ করতে পারছে না, সেটা প্রথমে হার্টে তারপর ব্রেনে কোনো জায়গায় ঠিকমতো পৌঁছাচ্ছে না, তখনই সেটা হয়ে যাচ্ছে সেন্ট্রাল স্লিপ অ্যাপনিয়া। ঠিক আছে, এইবার কোনো সময় ধরো শ্বাসপেশিগুলো নির্দেশটা পেলো, কিন্তু শ্বাসনালী সংকুচিত হয়ে যাওয়ার দরুন অক্সিজেন সরবরাহ হচ্ছে না, 2 সেকেন্ড 3 সেকেন্ড ঘুমের মধ্যে শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, হ্যাঁ, তখনই সেটা হয়ে গেল অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া। মানে তার জন্য কিন্তু অনেক সময় ঘুমের মধ্যে রোগীর মৃত্যু হতে পারে, স্ট্রোক, হার্ট অ্যাটাক, প্রেশার, সুগার, এগুলো তো হতেই পারে। যাদের স্ট্রোক আছে, এই হয়ে গেছে একবার ধরো, তাদের কিন্তু স্লিপ অ্যাপনিয়াটা ম্যাক্সিমাম ক্ষেত্রে থাকে, কারণ অক্সিজেন সরবরাহ সেখানে ব্যাহত হয়। আচ্ছা, একটা বললাম সেন্ট্রাল স্লিপ অ্যাপনিয়া, আর একটা বললাম অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া। মানে একটা হচ্ছে শ্বাসপেশি ব্রেন থেকে নির্দেশ পাচ্ছে না, আর একটা হচ্ছে শ্বাসপেশি নির্দেশ পাচ্ছে কিন্তু শ্বাসনালী সংকুচিত থাকার জন্য সেই কারণে অক্সিজেন সরবরাহ হচ্ছে না। মানে একটা হচ্ছে অবস্ট্রাকটিভ স্লিপ নিয়ে পরেরটা, আর আগেরটা হচ্ছে সেন্ট্রাল স্লিপ অ্যাপনিয়া। এবার দুটোই যাদের আছে, অক্সিজেন ডিস্যাচুরেশন আছে যাদের, মানে অক্সিজেন সরবরাহ ঠিকমতো হয় না, দুটোই আছে, শ্বাসপেশিও নির্দেশ পাচ্ছে না, যার ফলে শ্বাসনালী কি হচ্ছে, অক্সিজেন সরবরাহ করতে পারছে না, এই দুটোই যাদের আছে তাদের হলো মিক্সড স্লিপ অ্যাপনিয়া। ঠিক আছে, এগুলো ডাক্তারি টাইম যাই হোক, মানে নাক ডাকাটা কিন্তু খুব একটা সিরিয়াস ব্যাপার। সবার যে নাক ডাকলেই মানে রোগটা আছে তা নয়, কিন্তু নাক ডাকলে আমার মনে হয় যে একটু সচেতন হওয়া দরকার, ডাক্তারের কাছে যাওয়া উচিত, কারণ এই নাক ডাকা একটু ভয়ঙ্কর রোগ আনতে পারে, যেমন স্ট্রোক, হার্ট অ্যাটাক, ঠিক আছে, প্রেশার, সুগার তো আছেই, তার সঙ্গে খিটখিটে মেজাজ, ঘুম ঘুম ভাব, অনেক দেখবে বসে বসে ঘুমিয়ে পড়ছে, ঝিমুনি। আমরা কি ভাবছি যে মজা করছি, কিন্তু এগুলো কোনোটাই কিন্তু মজার ব্যাপার নয়। বিভিন্ন রোগ আসতে পারে এই নাক ডাকা থেকে, হ্যাঁ। তাই জন্য আমরা প্রথমেই তো যেখানে যেতাম আর কি, আমাদের যেহেতু এনজিও, তো গিয়ে বিভিন্ন রকম প্রশ্ন করা হতো, ঘুমের অভ্যাস, হ্যাঁ, ঘুমের মধ্যে অনেকে হাঁটা চলা করে, এটাও কিন্তু এক ধরনের স্লিপ অ্যাপনিয়ার মধ্যে পড়ে। ভুলভাল দেখে, হ্যালুসিনেশন হয় তাদের, মানে হালকা ঘুমের মধ্যে দেখছে কেউ হেঁটে যাচ্ছে, কোনো ভয়ঙ্কর মানে ভূতের স্বপ্ন, বা এই দেখুন উল্টোপাল্টা স্বপ্ন, হ্যাঁ, পায়ে একটা মানে অস্বস্তি, পাটা যেন এক জায়গায় রাখতে পারছে না, এইগুলো কিন্তু হতে থাকে। ঠিক আছে, আমার ঘুমের মধ্যে গলা শুকিয়ে আসছে, ধপ করে উঠে বসলাম, যেন গলাটা শুকিয়ে আসছে, টেনে আসছে, হাঁ করে শ্বাস নেওয়া দিনের পর দিন, এগুলো কিন্তু এই নাক ডাকা থেকে হতে পারে। ঠিক আছে, সবারই যে হবে তা নয়, কেউ ভয় পাওয়ার কিছু নেই। যদি কোনো রকম সমস্যা হয়, যেহেতু এই কাজটা নিয়ে আমি দীর্ঘদিন হ্যান্ডেল করেছি, সেই জন্য আমি তোমাদের আর কি এটা শেয়ার করলাম। তার জন্য আমরা কি করতাম, আমাদের কি কাজ ছিল এবার বলি। আমাদের একটা রিসার্চ ওয়ার্ক এইগুলোর ওপরে কাজ হতো, পাবলিক হেলথের ওপর আমরা কাজ করতাম। ঠিক আছে, তার মধ্যে একটা হচ্ছে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া। যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টে জানিও, আমি উত্তর দিয়ে দেবো। তা একটা মেশিন থাকতো আমাদের, সেটা দিয়ে আসতে হতো বাড়িতে। ঠিক আছে, আমাদের ফিল্ডে গিয়ে কাজ করতে হতো, তো তাদের মেশিনটা দিয়ে আসতে হতো। তাদের মানে মেশিনটার মধ্যে হচ্ছে একটা বুকের মাঝখানে আটকে মেশিনটা ঘুমাতে হতো, মানে স্লিপ অ্যাপনিয়া টেস্ট করা হতো, অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া তার আছে কি না, মানে অক্সিজেন সরবরাহ কতটা হচ্ছে, হ্যাঁ, কতবার নাকের সাউন্ড হচ্ছে বা কিছু, কোনো রকম মানে ঝুঁকি আছে কি না, এই নাক ডাকাটা কি নর্মাল নাকি কোনো স্লিপ অ্যাপনিয়ার লক্ষণ, এখান থেকে এই মেশিনটা থেকে বোঝা যেত। হ্যাঁ, একটা হচ্ছে বুকের মাঝখানে বেল্টের সাহায্যে লাগানো হতো, একটা থাকতো তার সঙ্গে পালসও রিলেটেড, বুঝতেই পারছো, সবটাই কিন্তু পালসের সব একটার সঙ্গে আরেকটা রিলেটেড। এইবার একটা থাকতো পালস অক্সিমিটার, ডান হাতে লাগানো থাকতো, আর একটা হচ্ছে অক্সিজেন সরবরাহটা ঠিকঠাক হচ্ছে কিনা, নাকে একটা নল থাকতো, এইভাবে লাগিয়ে এসে মেশিনের সাথে অ্যাটাচ হতো। আমার কাছে যদি ছবি থাকে আমি দিয়ে দেবো, ওইটার মাধ্যমে ওটা সারা রাত লাগিয়ে ঘুমাতে হতো। এখানে আঠা লাগিয়ে দেওয়া হতো যাতে মানে এই নালটা না খুলে যায় আর কি। হাতে পালস অক্সিমিটার থাকতো, পালস রেট মাপা হতো, যার জন্য এর থেকে তারপরে থাইরয়েড থেকে অনেক সময় হতে পারে এগুলো, হ্যাঁ। তো সবটাই আমাদের জিজ্ঞাসা করা হতো, একটা কোশ্চেন অ্যান্সার ছিল, এবং এই মেশিনটা দিয়ে রাখা হতো। মিনিমাম 6 ঘন্টা তাকে ঘুমাতে হতো, যাতে রেকর্ডিংটা ডিউরেশনটা ঠিকঠাক হয়, ঘুমের মধ্যে তার কী কী সমস্যা হচ্ছে, আর কোশ্চেন অ্যান্সার তো করাই হতো। তো এই মেশিনটা আমরা দিয়ে আসতাম, পরের দিন এসে কালেক্ট করে আমরা
যে রিপোর্টটা বেরোতো সেটা আমরা ডাক্তারবাবুর কাছে পাঠাতাম, তিনি রিপোর্ট দিতেন। কোনো সমস্যা থাকলে তাকে ডাক্তার দেখাতে বলা হতো যে আপনি আছে কি না বা কিছু, বা নর্মাল হলে তো নর্মাল বলেই দেওয়া হতো। এই ছিল আমাদের কাজ, বোঝা গেছে? তো সুতরাং নাক ডাকাকে একদম কেউ অবহেলা করো না। কোনো সমস্যা হলে অবশ্যই ডাক্তারের কাছে যেও। কখনোই ভেবো না যে নাক ডাকাটা সুখের ঘুম বা অনেক পরিশ্রম হয়েছে বলে নাক ডাকছে, এটা কিন্তু কোনোটাই নয়। তবে আরেকবারও বলে দিচ্ছি, নাক ডাকাটা আবার থাকলেই যে এই অঙ্গরোগগুলো হবে বা আছে সেটা কিন্তু নয়। 25% লোকের এটা হতে পারে। তো আজকের মতো এটুকুই, একটা সিরিয়াস টপিক নিয়ে আলোচনা করলাম। তো যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমি উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব যতটুকু জানি, যদিও আমি ডাক্তার নই। তো যদি আমার কাছে মেশিনের ছবি থাকে কিছু, আমি দিয়ে দিতে চেষ্টা করব। তো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যাদের খুব হেলদি হয়ে গেছো একটু বলবো, তারা একটু কনসাস হও, ওজন কমাতে চেষ্টা করো। বেশি ওজন কিন্তু অনেক রোগ ডেকে আনে। তো আজকের মতো টাটা, ভালো থাকো, সুস্থ থাকো, হাসতে থাকো। হাসি হলো সব রোগের ওষুধ।